নমস্কার বন্ধুরা, আমি আপনাদের হেলথ অ্যান্ড ওয়েলনেস কোচ শ্রাবণী। এখন শীতকালে প্রতিটা ঘরে সর্দি, জ্বর, গলা ব্যথা, কাশি এগুলো কমন ম্যাটার হয়ে গেছে। আর বর্তমানে বাচ্চাদের যা ইমিউনিটি পাওয়ার, তাতে করে কিন্তু প্রত্যেকটা বাচ্চা এই জিনিসে ভুগছে, এবং শুধু বাচ্চা নয়, বড়রাও। আমরা যেটা সাধারণত করে থাকি সেটা হচ্ছে আমরা কেমিস্টের দোকানে গিয়ে নর্মাল সর্দি কাশির ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক্স, কিছু কাফ সিরাপ নিয়ে সেগুলো খেয়ে নিই পটপট করে, এবং তাতে করে আমাদের মনে হয় যে আমরা সুস্থ হয়ে গেলাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিক্স এবং এই কাফ সিরাপের যে সমস্ত সাইড এফেক্টগুলো, সেগুলো আমরা পরেই হয়তো বুঝবো, কিন্তু যখন বুঝবো তখন অনেক দেরি হয়ে যাবে। আমার কাছে আছে একদম 100% আয়ুর্বেদিক এমন কিছু জিনিস যেটা আমাদের না তো সাইড এফেক্ট শরীরে কিছু আনবে, আর না তো আমাদেরকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবে। ডক্টর নেচার ওয়েলনেসের তুলসী স্বরস, বসামৃত এবং তার সাথে পঞ্চ তুলসী, এই তিনটে জিনিস একসঙ্গে ফুটন্ত গরম জলে যদি চায়ের মতো দিয়ে, মাত্রাটা অবশ্যই আমি বলে দেব যার যেরকম প্রয়োজন, যদি গরম জলে দিয়ে চায়ের মতো সিপ করে করে কেউ খেতে পারে, তাহলে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো সমস্ত চলে যেতে পারে, এবং ওই যে আগে বললাম, উইদাউট এনি সাইড এফেক্ট। তাই দেরি না করে আয়ুর্বেদে আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজেকে সম্পূর্ণভাবে রোগমুক্ত রাখুন। কেননা মডার্ন মেডিসিনসের যে সমস্ত সাইড এফেক্টস, সেগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি, এবং কোনো মানুষ এতটা অশিক্ষিত নয় যে নিজের ভালোটা বুঝবে না। তাই সুস্থ থাকুন।